যা ঠান্ডা পড়ছে বোতলে গরম পানি দিলেই খাচ্ছি। না প্লাস্টিকের বোতলে গরম পানি রাখা অস্বাস্থ্যকর। কি করবো তাহলে? ওয়াটার পট নেই সেটা আমাকে বলবে না, দাও বোতলটা। দেখুন আমার ওয়াইফের জন্য আমি একটা ওয়াটার পট বানাবো। তো ওয়াটার পটটা আমি কিভাবে বানাবো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে চাইলে আপনি এরকম একটা শীতের সময় একটা ওয়াটার পট বানিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো সময় গরম পানি নিয়ে খেতে পারেন। এই যে আমি ওয়াটার পটটা বানাচ্ছি বা সুন্দরভাবে কেটে নিয়েছি, কাটার পর সুন্দরভাবে একটু ফিনিশিং করে নিয়েছি, এর উপরে একটা মহিলার আর্ট করেছি যাতে দেখতে অনেক সুন্দর লাগে। এই যে এটা একটা ঢাকনাও বানিয়ে নিয়েছি যাতে গরম থাকে পানিটা। তা আপনি যদি নিয়ে হয় থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ওয়াটার পটটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যে ভিডিওটা দেখেন লাইক কমেন্ট করেন, আমার খুব প্লিজ লাইক কমেন্ট করে দিবেন। এই যে না তোমার ওয়াটার পট। ওয়াও, বাসির ওয়াটার পটটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি পানি ঢেলে রাখছি যাতে খেতে পারি। তো আমার ওয়াটার পটটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানান। সাবস্ক্রাইব নাও গাইস।